আসসালামু আলাইকুম। একটা সত্যি কথা বলি, সবজি রান্না করাটা আমার কাছে বেশ কঠিন মনে হতো। এটা রান্না করলে শুধু ঘরে ঘুরতেই থাকতো, খাওয়া হতো না। তবে মাশাআল্লাহ, এখন আমি সবজি খুব ভালোভাবে রান্না করতে পারি, ভালোভাবে নোটিস করে ফেলেছি ব্যাপারটা। আর এখন তো রীতিমতো প্রশংসা পাই যে হোটেলে আর যেতে হবে না সবজি খাওয়ার জন্য। সকালবেলা পরোটার সাথেও এই সবজিটা সার্ভ করতে পারি। আর এই সবজিটা একদম হোটেলের মতোই হয়ে থাকে, আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে দেখিয়ে দেব কিভাবে রান্না করলে একদম হোটেলের স্টাইলে সবজি ঘরেই রান্না করতে পারবেন। সবজি রান্না করার জন্য সরাসরি কিচেনে চলে আসলাম। আমি এখানে আগে থেকেই কিছু সবজি কেটে ধুয়ে রেখেছি, আর ডালটাকেও 10 মিনিটের জন্য ভেজে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। এবার একে একে আমি সবজিগুলোকে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পটল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, দিচ্ছি পেঁপে আর সবুজ বটবটি, রয়েছে শসা আর রেড বটবটি। সঙ্গে আমি ডালগুলোকেও দিয়ে দিব। আপনারা চাইলে এটা যে কোনো সবজি দিয়েই একই সিস্টেমে রান্না করতে পারবেন। ডালগুলোকে আগে থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছিলাম। সবজিটাকে হাতে মেখে রান্না করব। দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা মাঝখান থেকে ফালি করা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া। রাঁধুনি যে গরম মশলাটা কিনতে পাওয়া যায় সে থেকে হাফ চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে এমনভাবে মাখাতে হবে যাতে প্রতিটা সবজির সঙ্গে মশলাগুলো ভালোভাবে লাগে। ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপরে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। চুলার জালটা মিডিয়াম রেখে 10 মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকনাটা তুলে নিয়ে সবজিটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে দিতে হবে ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। এরই মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এখন আমি একটু মেশারের সাহায্যে মেশ করে নেব। একদম ভালোভাবে মেশ করা যাবে না, একটু যাতে আস্তে আস্তে থাকে, আবার ভাঙা ভাঙা থাকে, এরকমভাবে মোটামুটি মেশ করা হয়ে গিয়েছে আমার, দেখতেই পাচ্ছেন। এবার সবজিটা রান্না করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে রান্না করব সবজিটা ফুটে ওঠা পর্যন্ত। এরই মধ্যে সবজিটা ফুটে উঠেছে। আমি ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিয়ে দেখছি লবণটা ঠিক আছে কিনা। লবণটা একটু কম মনে হয়েছে, আমি আরও 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। কষানোর আগে আমি বেশ ভালোভাবে সবজিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য এখন আর বেশি রান্না করতে হবে না। আমি আর 1 থেকে 2 মিনিটের মতো চুলার উপরে একটু নেড়ে চেড়ে রান্না করে চুলা থেকে সবজিটাকে নামিয়ে নেব। এবার আমি বাগার দেব সবজিটাকে। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিচ্ছি হাফ চামচ গরম মশলা। হোটেলের টেস্টটা পাওয়ার জন্য অবশ্যই এই গরম মশলাটা বাগারে দিতে হবে। দিচ্ছি 2টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি করা। এখানে আমি বাগারে কোনো রসুন ব্যবহার করব না, শুধু পেঁয়াজ দিয়ে বাগার দিলেই রেস্টুরেন্টের মতো স্বাদটা আসে। চাইলে আপনারা বাগারে রসুন ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে রসুনের ফ্লেভারটা বেশি একটা ভালো লাগে না, অন্তত এই সবজিটা বাগার দেওয়াতে। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, এরই মধ্যে রান্না হয়ে গেল আমার অসাধারণ একটা হোটেলের স্টাইলের সবজি। এটা খেতে সত্যিই অসাধারণ, বাসায় একবার ট্রাই না করলে বুঝবেন না। এখন শীতের সিজন আসছে, আপনারা এর সঙ্গে আরও অনেক শীতের সবজি অ্যাড করে এই সবজিটা রান্না করতে পারেন। যে কোনো সবজি দিয়েই এটা রান্না করা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।